গুড মর্নিং এভরিবডি, জয় হিন্দ দোস্ত। সবাই কেমন আছো? তো আজকে দেখিয়েছি আমার ডগিটা। ডগ লাভার্স যারা যারা আছেন সবাই সবাই দেখুন আমার ডগিটা কি করছে। খুব দুষ্টামি করে ঘরে, তো খেলাধুলাও করছে। তো খিদা লেগেছে, আমি বুঝতে পেরেছি, মানে চেঁচামেচি করছিল। তখন বিস্কিট দিয়েছি, বিস্কিট দিয়ে খেয়েছে। খেয়ে একটু শুয়ে আছে। কি করে দেখুন, শুধু ঝগড়া করছে। দরজা তো আটকিয়ে রেখেছি, বাইরে যেতে দিই না। তো না দেওয়াতে মানে যা করছে, আমার গায়ে উঠে গেছে। ও দেখুন, গায়ে উঠে গেছে, আবার গায়ে উঠবে। এই একবার ফেলিয়ে দিলে আবার গায়ে ওঠে। যা দুষ্টামি করে গুড্ডু, उसका নাম গুড্ডু है। তো যারা যারা ডগ লাভার্স আছেন, ভালোবাসেন, সবাই ভিডিওটা ভালো হলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো আপনাদের আশীর্বাদেই আজকে আমি আস্তে আস্তে এগিয়ে যেতে চাই। তো ভিডিও যদি ভালো লেগে থাকে সব সময় ফলো করবেন, লক্ষ্য করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। জয়রাম, মাই ইউটিউব চ্যানেল জয়রাম প্যারা ব্লগ এর পক্ষ থেকে সকল সাবস্ক্রাইবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আগামী দিন আরও ভালো ভিডিও নিয়ে আসতে আপনারা আমার পাশে থাকবেন। জয়রাম প্যারা ব্লগ। শুভ সকাল, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। জয়রাম।